মেথি চিকেন বানাতে হলে কড়াতে তেল গরম হয়ে এলে তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা হালকা গোলাপি রঙের ভাজা হয়ে এলে এরপরে একে একে মাংসগুলোকে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর টুকরো করে রাখা টমেটো আর সামান্য একটু জল দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। এরপরে যেটা করতে হবে, মাংসটা হয়ে গেলে গরম মশলা দিয়ে খানিকক্ষণ নেড়ে এরপরে মেথি পাতাগুলোকে দিয়ে দিতে হবে। ব্যাস, মেথি চিকেন রেডি। বাড়িতে অবশ্যই সবাই একবার ট্রাই করবেন।